ଗୁଡ଼୍ ମର୍ଣ୍ଣିଂ ଫ୍ରେଣ୍ଡସ୍, ସକାଳର ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ଖବରରେ ପୁଣି ଥରେ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛି ମୁଁ ଜିତା ଫ୍ରେଣ୍ଡସ୍। ପ୍ରତ୍ୟେକ ଦିନ ଭଳି ବହୁତ ଗୁଡ଼ିଏ ବଚା ବଚା ଖବର ସହିତ, ଯାହାକି ଯୋଜନା, ନିଯୁକ୍ତି, ନୂଆ ନିୟମ, ବଡ଼ ବଡ଼ ଘୋଷଣା ସହିତ ରାଜନୀତି ଭଳି ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ଏହି ଖବର ଭିତରେ ରହିଛି। ଏବଂ ମହାମାରୀରେ କେତେ ଆକ୍ରାନ୍ତ, କେଉଁ ଜିଲ୍ଲାରୁ କେତେ ସୁସ୍ଥ ହୋଇଛନ୍ତି, ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଖବର ଆମ ଏହି ଭିଡ଼ିଓ ମାଧ୍ୟମରେ ରହିଛି। ତେଣୁ ଆପଣମାନେ 2 ମିନିଟ୍ ଅଧିକ ସମୟ ଦେଇ ଏହି ଭିଡ଼ିଓକୁ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଦେଖନ୍ତୁ। ଏବଂ ଆଜି ଦିନର ଖବର ଜାଣିବା ପାଇଁ ଆପଣଙ୍କୁ କୌଣସି ଭିଡ଼ିଓ କିମ୍ବା ନ୍ୟୁଜ୍ ପେପର୍ ଦେଖିବାକୁ ପଡ଼ିବନି, ସେଥିପାଇଁ ଚାଲନ୍ତୁ ଡେରି ନକରି ଏହି ଭିଡ଼ିଓ ଉପରେ ନଜର ପକାଇବା। ନଜର ପକାଇବା ପୂର୍ବରୁ ଯଦି ଆମ ଚ୍ୟାନେଲରେ ନୂଆ ହୋଇ ଭିଡ଼ିଓ ଦେଖୁଛନ୍ତି ତ ତଳେ ଦିଆଯାଇଥିବା ନାଲି ରଙ୍ଗର ସବସ୍କ୍ରାଇବ୍ ବଟନ୍ରୁ କ୍ଲିକ୍ କରି ପାଖରେ ଥିବା ଘଣ୍ଟି ଚିହ୍ନକୁ ଦେବେ, ଅଲ୍ ନୋଟିଫିକେସନ୍କୁ ଦବାଇ ଦିଅନ୍ତୁ। କାରଣ ପ୍ରତିଦିନ ଏମିତି ଲାଟେଷ୍ଟ ଅପଡ଼େଟ୍, ହେଲ୍ପଫୁଲ୍ ଭିଡ଼ିଓ ସର୍ବପ୍ରଥମେ ପାଇବା ପାଇଁ ଆମ ସହ ଯୋଡ଼ ହୋଇ ରହିଥାନ୍ତୁ, ଯାହାଦ୍ୱାରା ଆମେ ଯେବେ ନୂଆ ଭିଡ଼ିଓ ଆଣିବୁ ଆପଣଙ୍କ ପାଖରେ ପହଞ୍ଚିବ ସର୍ବପ୍ରଥମେ। ନମ୍ବର 1, ବ୍ୟାଙ୍କ ଧାରୀଙ୍କ ପାଇଁ ଆସିଲା ପୁଣି ବଡ଼ ଖବର। RBI ତରଫରୁ ରେପୋ ରେଟ୍ ବୃଦ୍ଧି ପରେ ଏବେ ବ୍ୟାଙ୍କମାନେ ମଧ୍ୟ ଋଣର ସୁଧ ହାର ବଢ଼ିବା ଆରମ୍ଭ କରିଦେଇଛନ୍ତି। ଏହା ମଧ୍ୟରେ ପବ୍ଲିକ୍ ସେକ୍ଟର ସେଣ୍ଟ୍ରାଲ ଅଫ୍ ବ୍ୟାଙ୍କ ଇଣ୍ଡିଆ ନିଜର ଫିକ୍ସଡ୍ ଡିପୋଜିଟ୍ ହାରରେ ବୃଦ୍ଧି କରିଛି। ନୂଆ ହାର 10 ଜୁନ୍ରୁ ଲାଗୁ ହୋଇଯାଇଛି, ଯାହାକି ସେଣ୍ଟ୍ରାଲ ବ୍ୟାଙ୍କ ଅଫ୍ ଇଣ୍ଡିଆ 2 କୋଟି ଟଙ୍କାରୁ କମ୍ ରାଶିର FDରେ ସୁଧହାର ବଢ଼ାଇଛି, ଯାହାକି 7ରୁ 14 ଦିନର ଫିକ୍ସ ଡିପୋଜିଟ୍ରେ 2.75% ସୁଧ ମିଳିବ ଏବଂ 15ରୁ 45 ଦିନରେ 2.90% ସୁଧ ମିଳିବ। ତା ସହିତ 46ରୁ 90 ଦିନ ଭିତରେ 3.35% ସୁଧ ମିଳିବ। ତା ସହିତ 91ରୁ 169 ଦିନରେ 3.88% ସୁଧ ମିଳିବ। ନମ୍ବର 2, ଛାତ୍ରଛାତ୍ରୀଙ୍କ ପାଇଁ ଗଣଶିକ୍ଷା ମନ୍ତ୍ରୀଙ୍କ ବଡ଼ ନିଷ୍ପତ୍ତି। ଖରା ଛୁଟି ପରେ ନୂଆ ଶିକ୍ଷାବର୍ଷ, ଖରା ଛୁଟି ପରେ କିପରି ସ୍କୁଲରେ ପାଠପଢ଼ା ହେବ ସେ ନେଇ ଓପିସା ପକ୍ଷରୁ ଜାରି ହୋଇଛି ନିୟମାବଳୀ। ଏନେଇ ସମସ୍ତ ଜିଲ୍ଲା ଶିକ୍ଷା ଅଧିକାରୀ ଏବଂ ଜିଲ୍ଲା ପ୍ରକଳ୍ପ ସଂଯୋଗକୁ ଓପିସା ରାଜ୍ୟ ପ୍ରକଳ୍ପ ନିର୍ଦ୍ଦେଶକ ଅନୁପମ ଶାହା ଚିଠି ଲେଖିଛନ୍ତି। ଖରା ଛୁଟି ସରିବା ପରେ ନୂଆ ଶିକ୍ଷାବର୍ଷ ଆରମ୍ଭ ହେଉଥିବାରୁ କିପରି ଠିକଣା ଢଙ୍ଗରେ ଶିକ୍ଷାଦାନ ଆରମ୍ଭ କରାଯିବ ସେ ନେଇ ଚିଠିରେ ଉଲ୍ଲେଖ ରଖିଛନ୍ତି। କିଭଳି ଭାବରେ ସଠିକ ଭାବେ ବିଦ୍ୟାର୍ଥୀ ଶିକ୍ଷା ଲାଭ ପାଇପାରିବେ ସେ ଦିଗରେ ଯୋଜନା ପ୍ରସ୍ତୁତ କରିବେ। ମହାମାରୀ କାଳରେ କ୍ଷତିଭରଣ ପାଇଁ ପ୍ରସ୍ତୁତ ହୋଇଥିବା ପୁସ୍ତକ ସହ ପାଠ୍ୟକ୍ରମରେ ପୁସ୍ତକ ପଠାଯିବ ଏବଂ ସବୁ ବିଦ୍ୟାର୍ଥୀ ଯେଭଳି 2 ପ୍ରକାର ପୁସ୍ତକ ପାଇବେ ସେ ଦିଗରେ ପ୍ରଧାନ ଶିକ୍ଷକ ଧ୍ୟାନ ଦେବେ। ନମ୍ବର 3, ପୁଣି ବଢ଼ିପାରେ ଆଗକୁ ପେଟ୍ରୋଲ ଏବଂ ଡିଜେଲ ମୂଲ୍ୟ। ବିଗତ କିଛି ମାସ ଧରି ପେଟ୍ରୋଲ ଏବଂ ଡିଜେଲ ଦର ସମସ୍ତ ଲୋକଙ୍କୁ ଆଶ୍ୱସ୍ତି ଦେଇଥିବା ବେଳେ ସରକାର ଉତ୍ପାଦନ ଶୁଳ୍କ ହ୍ରାସ କରି ଏଗୁଡ଼ିକର ମୂଲ୍ୟରେ କିଛିଟା ହ୍ରାସ କରିଥିଲେ। ତେବେ ପେଟ୍ରୋଲ ମୂଲ୍ୟ ପ୍ରାୟ 8 ଟଙ୍କା ଏବଂ ଡିଜେଲ ମୂଲ୍ୟରେ 7 ଟଙ୍କା ହ୍ରାସ ଘଟିଥିଲା। ଏପରିକି କିଛି ଦିନ ହେଲା ଅନ୍ତର୍ଜାତୀୟ ବଜାରରେ ଅଶୋଧିତ ପେଟ୍ରୋଲିୟମ ମୂଲ୍ୟ ବୃଦ୍ଧି ପାଉଥିଲେ ହେଁ ଘରୋଇ ବଜାରରେ ଗତ ମେ 22 ତାରିଖରୁ ପେଟ୍ରୋଲ ଏବଂ ଡିଜେଲର ମୂଲ୍ୟ ସ୍ଥିର ରହିଛି। ହେଲେ ଏବେ ପୁଣିଥରେ ପେଟ୍ରୋଲ ଏବଂ ଡିଜେଲ ମୂଲ୍ୟ ବଢ଼ିବାର ଆଶଙ୍କା ଦେଖାଦେଉଛି। ତେବେ ତୈଳ କମ୍ପାନୀର ରିପୋର୍ଟ ଅନୁସାରେ ଜୁନ୍ 9ରେ ଅଶୋଧିତ ତୈଳ ବ୍ୟାରେଲ୍ ପିଛା 121.28 ଡଲାରକୁ ଛୁଇଁଛି, ଯାହା ସରକାରଙ୍କ ଚିନ୍ତା କାରଣ ପାଲଟିଛି। ତେବେ ତେଣୁକରି ଏବେ ଆଶଙ୍କା କରାଯାଉଛି ଯେ ପୁଣି ଆଗକୁ ବଢ଼ିବାରେ ପେଟ୍ରୋଲ ଏବଂ ଡିଜେଲ ଦର ଉପରେ ଏବେ ଆଶଙ୍କା ପ୍ରକାଶ କରାଯାଉଛି। ନମ୍ବର 4, ଆସିଲା ପୁଣି ମୌସୁମୀ ବାୟୁକୁ ନେଇ ବହୁତ ବଡ଼ ଖୁସି ଖବର। ଗୁଲୁଗୁଲିରୁ ଓଡ଼ିଶାବାସୀଙ୍କୁ ମିଳିବ ଆଶ୍ୱସ୍ତି, ରଜରେ ଭିଜାଇବ ସାରା ଓଡ଼ିଶା। କାରଣ ଏବେ ମୌସୁମୀ ଏବେ ଓଡ଼ିଶା ମୁହାଁ ହୋଇଛି। ଆଗାମୀ 4ରୁ 5 ଦିନ ଭିତରେ ଓଡ଼ିଶା ପହଞ୍ଚିବ ମୌସୁମୀ ବାୟୁ। ଦକ୍ଷିଣ ପଶ୍ଚିମ ମୌସୁମୀ ବାୟୁ ପହଞ୍ଚିବା ନେଇ ଅନୁକୂଳ ହେଉଛି ପାଗ। ବଙ୍ଗୋପସାଗର ଅଧିକାଂଶ ଭାଗ, ଉତ୍ତର ଆରବ ସାଗର ମରାଠା ଓୱାରେ କିଛି ଭାଗ, ଆନ୍ଧ୍ରପ୍ରଦେଶ ଏବଂ ତେଲେଙ୍ଗାନା ଉପରେ ମୌସୁମୀ ବାୟୁ ପ୍ରଭାବ ନେଇ ପାଗ ଅନୁକୂଳ ରହିଛି। ଏବଂ ସେପଟେ ପ୍ରାକ୍ ମୌସୁମୀ ପ୍ରଭାବରେ ରାଜ୍ୟର ବିଭିନ୍ନ ଅଞ୍ଚଳରେ ଆରମ୍ଭ ହୋଇଛି ମୌସୁମୀ ବର୍ଷା। ଦକ୍ଷିଣ ଓଡ଼ିଶାର କିଛି ଜିଲ୍ଲା ସହ କଳାହାଣ୍ଡି, ନୟାଗଡ଼, ପୁରୀ, ଖୋର୍ଦ୍ଧା ଜିଲ୍ଲାର କିଛି ସ୍ଥାନରେ ବର୍ଷା ହୋଇଛି। ଏନେଇ ଭୁବନେଶ୍ୱରସ୍ଥିତ ଆଞ୍ଚଳିକ ପାଣିପାଗ କେନ୍ଦ୍ର ପକ୍ଷରୁ ସୂଚନା ଦେଇଛି। ଏବଂ ଆଜି 4ଟି ଜିଲ୍ଲାରେ କଟକ, ଖୋର୍ଦ୍ଧା, ଗଞ୍ଜାମ ଏବଂ ପୁରୀର ଅଧିକାଂଶ ଜିଲ୍ଲାରେ ହାଲୁକା ବର୍ଷା ସମ୍ଭାବନା ରହିଛି। ନମ୍ବର 5, ଆସିଲା ପୁଣି ସମସ୍ତ ଛାତ୍ରଛାତ୍ରୀଙ୍କ ପାଇଁ ବହୁତ ବଡ଼ ଖୁସି ଖବର। ଶିକ୍ଷା କ୍ଷେତ୍ରରେ ପୁଣି ଆଗକୁ ବଢ଼ିବ ଓଡ଼ିଶା। ରାଜ୍ୟର ଗରିବ ତଥା ଆର୍ଥିକ ଦୁର୍ବଳ ଶ୍ରେଣୀର ପିଲାମାନେ ସହଜରେ ଶିକ୍ଷା ଲାଭ କରିପାରିବେ। ଓଡ଼ିଶାରେ ଖୁବ୍ ଶୀଘ୍ର ଖୋଲିବାକୁ ଯାଉଛି 5ଟି ନୂଆ କେନ୍ଦ୍ର ବିଦ୍ୟାଳୟ। ତେବେ କେନ୍ଦ୍ର ଶିକ୍ଷାମନ୍ତ୍ରୀ ଧର୍ମେନ୍ଦ୍ର ପ୍ରଧାନ ଏନେଇ ଟ୍ୱିଟ୍ କରି ସୂଚନା ଦେଇଛନ୍ତି, ଯାହାକି ଜଣାପଡ଼ିଛି ଯେ କୋର୍ ଇଣ୍ଡିଆର ସହଯୋଗରେ ରାଜ୍ୟର ଆଉ 5ଟି କେନ୍ଦ୍ର ବିଦ୍ୟାଳୟ ଖୋଲାଯିବ। ଛାତ୍ରଛାତ୍ରୀଙ୍କୁ ଗୁଣାତ୍ମକ ମାନର ଶିକ୍ଷା ପ୍ରଦାନ ନେଇ କେନ୍ଦ୍ର ସରକାର ଅଙ୍ଗୀକାରବଦ୍ଧ ଅଟନ୍ତି। ନମ୍ବର 6, ଆଜି ପୁଣି ଦେଶରେ ବଢ଼ିଲା ମହାମାରୀ ସଂକ୍ରମଣ ସଂଖ୍ୟା। ଯାହାକି ଗତ 24 ଘଣ୍ଟା ଭିତରେ ପୁଣି
8582 জন আক্রান্ত হইতা বলে এবি সুদ্ধা দেশ রূপায় 4,32,00,000 অধিক পজিটিভ চিহ্নট হইছন্তি। সেপরে 44,513 জন সক্রিয় মামলা রয়েছেন এবং প্রায় 4,24,52,000 জন আক্রান্ত সুস্থ হয়ে ঘরকে ফেরিছন্তি এবং এতদ ব্যতীত 5,24,761 জন মহামারীর মৃত্যু ঘটিছন্তি। নম্বর সাত, প্রতি মাসে এমানকু মিলিব 5,000 টাকার সহায়তা। দেশের সমস্ত বর্গঙ্ পাই কেন্দ্র সরকার পক্ষে অনেক খাস যোজনা চালিছি, যাকি সরকার এপরি এক খাস যোজনা রয়েছে যেউতে আপনার মাসিক 5,000 টাকা লেখায় মিলিব, কিন্তু বিবাহিত হয়ে আপনার ইহার দ্বিগুণ অর্থাৎ 10,000 টাকা মিলিব। এই টাকা প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা যাব। তবে এই যোজনার নাম হচ্ছে অটল পেনশন যোজনা। এতে আপনার প্রতি মাসে পেনশন সুবিধা দিয়া যায়। এই যোজনা অধীনে উভয় স্বামী স্ত্রী রোজগার মধ্যে করে পারবে। এ ব্যতীত যেকোন ব্যক্তি সরকার এই যোজনার লাভ উঠে পারবে। নম্বর আট, পুনি এই তারিখে ভারত বন্ধ। মহঙ্গা মাড়ে কলবল হেউথিবা রাজ্যবাসী গোটে পরে গোটে সমস্যা আসি পৌঁছি যাচ্ছে। তবে রাজ্যের পুনি হব বস ধর্মঘট। আসন্তা জুলাই মাস 1 তারিখে সারা রাজ্যের বস ধর্মঘট হব বলে বস মালিক সংঘ পক্ষে চেতাবনী দিয়েছে। তবে 6 মাস বিতি যাইথিবা বি রাজ্য সরকার 9 দফা দাবি পূরণ করিনথিবা সংঘ পক্ষে কুহাযাইছে। তবে বিভিন্ন দফা দাবি পূরণ করা যাইনথিবার বস মালিক সংঘ অসন্তোষ প্রকাশ করেছেন। বসর পরিমিট থার্ড পার্টিকে হস্তান্তর নিয়ে কার্যকারী হেউ না। সেপরি জাতীয় রাজপথ মানকরে যাত্রী মানে বসরু ওহ্লাইবা পাই স্থান মিলু না। রাজসকা হাইসুক্রি নম্বর প্লেটর সমস্ত খরচ বহন করা দরকার। চলিত মাস 30 তারিখ সুদ্ধা দাবি পূরণ নহেলে সংঘ আসন্তা জুলাই 1 ধর্মঘট করিবা বলে চেতাবনী দিয়েছে। নম্বর ন, রথযাত্রার সুরক্ষা ব্যবস্থা কুনি আসলা পুনি বড় খবর। আসন্তা মঙ্গলবার মহাপ্রভুঙ্ দেবস্নান পূর্ণিমা শৃঙ্খলিত দর্শন এবং সুবিধা ব্যবস্থাকে দৃষ্টি রাখি পুরী শহরে 50 প্লাটুন পুলিশ ফোর্স মুতয়ন করা যাব। 2 বর্ষ ব্যবধান পরে ভক্তমানে শ্রীজীউঙ্ স্নানযাত্রা দর্শনকে বঞ্চিত থাকার চলিত বর্ষ অধিক ভক্ত স্নান পূর্ণিমার দর্শন পাই আসিপারতে বলে পূর্বানুমান করা যাচ্ছে। তবে দেবস্নান পূর্ণিমা পুরীতে মুতয়ন হবে 50 প্লাটুন পুলিশ ফোর্স এবং 7 লক্ষের অধিক ভক্তঙ্ ভিড় হয়ে পড়ে বলে অনুমান করা যাচ্ছে। এথিপে ব্যাপক প্রস্তুতি আরম্ভ হয়েছে। তবে শৃঙ্খলিত দর্শন পাই সিংহদ্বার নিকটে অলগা অলগা ব্যারিকেড সাংকু অন্যান্য ব্যবস্থা মধ্যে করা যাচ্ছে। অন্যপটে আইন শৃঙ্খলা দৃষ্টিকে শ্রীমন্দির ভিতরে এবং বাহারে পুরী শহরের প্রায় 50 প্লাটুন পুলিশ ফোর্স মুতয়ন পাই নিষ্পত্তি হয়েছে। নম্বর 10, আসন্তা জুলাই 1 লাগু হওয়া যাচ্ছে নয় শ্রম নিয়ম। আসন্তা জুলাই মাস পহিলার কেন্দ্র সরকার নয় শ্রম নিয়ম লাগু করা যাচ্ছেন। যদি এই নিয়ম কার্যকরী হয়ে তবে দেশের শিল্প ক্ষেত্রে অনেক বিরাট ধরনের পরিবর্তন দেখা দেব। তবে বিশেষ করে কর্মচারী কার্য সময় প্রভিডেন্ট ফন্ড এবং স্যালারি গঠন প্রক্রিয়া সবুঠার বদলি যাব। তবে কেন্দ্র সরকার যথাসম্ভব এই নিয়ম লাগু করা সপক্ষে রহিতিবা নিয়ে এক রিপোর্টর জনা পড়ছে। তবে নয় শ্রম নিয়ম নেই কেন্দ্র সরকার পক্ষে এপর্যন্ত কৌশি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে না। এই নবীকরণ প্রক্রিয়া ফলে পেনশন গ্রাজুটি মজুরি স্বাস্থ্য শ্রমিক কল্যাণ সুরক্ষা এবং কার্য সর্তাবলী ক্ষেত্রে পরিবর্তন দেখা দেব। বিশ্বস্তরের কর্পোরেট ক্ষেত্রে বিকাশকে দৃষ্টি রাখি সরকার এইভাবে পদক্ষেপ নেওয়া যাচ্ছেন। তবে এপর্যন্ত 23টি রাজস্কা লেবর কোর্ট এবং রুলকু লাগু করে সারে। নম্বর 11, আজ পুঁড়ি ওড়িশার সামান্য কমিলা মহামারী সংক্রমণ সংখ্যা। গতকাল তুলনায় আজ সামান্য কমিছে মহামারী সংক্রমণ সংখ্যা রাজ্যের, যাকি গত 24 ঘণ্টা ভিতরে পুঁড়ি 19 জন আক্রান্ত হইতা বেলে 0-18 বর্ষের 1 জন কোয়ারেন্টাইন 11 জন এবং স্থানীয় অঞ্চল 8 জন রয়েছেন। এখন মিশে রাজ্যের মোট আক্রান্ত সংখ্যা এবে 12,88,639 বৃদ্ধি পাইছে এবং সুস্থ হয়ে সারে 12,79,307 জন। নম্বর 12, আসিলা পুঁ মঙ্কিপক্স ভাইরস কু পুঁড়ি বড় খবর। মহামারীর বড়ুয়া মামলা ভিতরে মঙ্কিপক্স সংক্রমণ সারা দুনিয়ার পাই এবে চিন্তার কারণ পাল্টিছে। বিশ্বর প্রায় 29টি দেশের মঙ্কিপক্স মামলা চিহ্নট হয়ে সারিছে। এর ভিতরে মঙ্কিপক্স ভাইরস কু নিয়ে আশ্চর্যজনক খবর সামনাকু আসিছে, যাকে এবে পরে ব্যাপি পারে মঙ্কিপক্স ভাইরস বলে এবে বৈজ্ঞানিক মানে রিসর্চরু জনাইছেন। তবে বিশেষজ্ঞ কহিবা অনুসারে যদি জনে সংক্রমিত ব্যক্তি সংস্পর্শে অন্য কোণী ব্যক্তি দীর্ঘ সময় ধরে রুহতি তবে এই ভাইরস পরে ব্যাপি পড়ে এবং কহিবা অনুসারে
মকিপক্স ভাইরস পরে বেশি দূর যাই ব্যাপি পারে না এপাই লোক মাস্ক লগাইবা জরুরি বলে বিশেষজ্ঞ মানে সচেতন করেছেন। নম্বর তের 18 বর্ষর ঊর্ধ্ব মহিলা মিলব মাসিক 1000 টাকা। আজ আম আদমি পার্টির মুখ্য অরবিন্দ কেজরিওয়াল বড় ঘোষণা করেছেন, যাকি আমুখ্য তথা দিল্লী মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেছেন যে আগামী নির্বাচনে তাঙ্কর ক্ষমতাকে আসবে বলে 18 বর্ষর ঊর্ধ্ব মহিলা মাসিক 1000 টাকা সহায়তা প্রদান করা যাব, যাকি গোয়ার এক জনসভা সম্বোধিত করা অবসরে সে সমস্ত বড় আশ্বস্তি প্রদান করেছেন এবং আর্থিক পছুয়া বর্গর মহিলা মানুষ কার্যকরী হওয়া গৃহ আধার যোজনার মিলু মাসিক সহায়তা রাশি 1500 টাকার 2500 টাকা বৃদ্ধি করা যাব। তা সহ 18 বর্ষ ঊর্ধ্ব প্রত্যেক মহিলা অতিরিক্ত মাসিক 1000 টাকার সহায়তা প্রদান করা যাব। নম্বর 14 এবে আকাউন্ট টাকা কটিলে আসবনি মেসেজ। ভারতের বহুল মাত্রায় লোক ফোন পে, গুগল পে এবং পেটিএম ভি অনলাইন পেমেন্ট আপ ব্যবহার করতে। আপনি এর লক্ষ্য করে যে কোণী কারবার করা পরে একাউন্ট টাকা কাটবা এক মেসেজ মাধ্যমে আসি থাকে, তবে আগক আপনার এপরি মেসেজ আসি নপরে কারণ খুব শীঘ্র বদলিবা যাচ্ছি। বাস্তবের বর্তমান পেমেন্ট আপ সরকার মেসেজ বিজ্ঞপ্তি বদলে ইনঅফ আল্ট উপরে বিচার করা অনুরোধ করেছেন, যাকে অনলাইন পেমেন্ট সেবা প্রদান করুথবা গুগল পে, ফোন পে আদি আপগুলিক ব্যাঙ্কিং কারবার পাই এসএমএস বদলে ইনঅফ আল্ট উপরে বিচার করা সরকার অনুরোধ করেছেন, যাকে ইকোনমিক্স টাইম প্রকাশিত রিপোর্ট অনুসারে এসএমএস বিজ্ঞপ্তি বদলে ইনঅফ আল্ট চয়ন করার কারণ এসএমএসরে অধিক মূল্য খরচ করা পড়ছে এবং সুরক্ষিত কিংবা সুরক্ষা বিপদ থাকি কুহযাচ্ছে। নম্বর 15 আসলে আপনি সমস্ত কিষান ভাই বহুত বড় খুশি খবর। কেন্দ্র সরকার দেশের প্রতি কৃষক পাখে কিষান ক্রেডিট কার্ড উদ্যম করছেন, যাকে কিষান ক্রেডিট কার্ড দ্বারা কৃষক চাষ কার্যপ্রাই টাকার অসুবিধা হব না। তবে দেশের 2021 সমুদায় 7,37,00,000 69,961 কার্ড রহিতিলা ইয়াকু তৈরি করিবা পাই প্রসেস মধ্য অতি সহজ বে সহজ হই পারিছি। যদি আপনাকো পিএম কিষান যোজনারে কিউরে লাভ আমি পাউছন্তি, তেবে আপনাকো পাই এই কার্ড আপনাকো পাইবার সহজ হই পারিব এবং এই কার্ড দ্বারা আপন কৃষি কার্য পাই কম সুদ হাররে ঋণ নেই পারিবে। কিষান ক্রেডিট কার্ডে জমি অনুযায়ী আপনাকো 3,00,000 টাকা পর্যন্ত আপনাকো ঋণ মিলি পারিব। ইহা উপরে সুদ সমস্তক পাই 9% সুদ রহিতাই, যাকে কেন্দ্র সরকার কৃষকঙ্কু এই সুদরে 2% সবসিডি মধ্যে দিয়ে থাকে।